Yo, what's up guys? আজকে আমরা আবার খেলতে যাচ্ছি ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D। ইয়েস গাইজ, আমরা আবার খেলতে যাচ্ছি ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D। আপনাদের ভিডিওকে লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে ফেলুন। আপনারা বলুন তো এরকম স্পিডে আমি ভিডিও করব না স্লো ভিডিও করব। আমি আপনাদেরকে আজকে বলবো যে আমি আজকে অনেক ইনফরমেশন আছে নিউ আপডেটের বিষয়ে। আপনাদেরকে এখন একটা ZX10R ATV বাইক আর একটা হচ্ছে ক্যারেক্টার চেঞ্জিং অপশন। আমি আপনাদেরকে সেই একটু বলে দিচ্ছি যে এই ZX10Rটা কি। এই যে দেখুন ZX10R এর রিয়েল ফটো এইটা, কিন্তু আমি আপনাদেরকে এই ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3Dর মধ্যে এখন দেখাবো একটা ZX10R। ইয়েস গাইস, ZX10R এখন দেখাবো। এই যে আপনারা খালি 2 সেকেন্ড ওয়েট করুন। ওকে, কালার চেঞ্জ। ওকে গাইজ, এই যে চলে আসছে আমাদের ZX10R। ইয়েস গাইজ, ও মাই গড, কি লাগতেছে ও ভাই সাপ, কি লাগতেছে ভাই। ওয়াও, বিউটিফুল! বাপরে, এটা আসলে ZX10R না, এটা হচ্ছে কাওয়াসাকি নিনজা S2। এই রকমেরই আসবে ZX10R। দেখতে পারলেন না যে হচ্ছে এটার দেখতে আর ওইটাও দেখতে, ওইটাও তো সেম টু সেম। এই জন্য আমি বললাম ZX10R। আর আমি আপনাদেরকে এখন কিছু পিক্স দেখাচ্ছি। যে এই যে আমি আপনাদেরকে তাড়াতাড়ি দেখাই দিব যে ওই ZX10R এর প্রথম ছবি। ওকে, আপনারা এই যে টিভি বাইক দেখুন। ও মাই গড, এগুলা সব আমি এডিট করা, এটা অফিসিয়াল ছবি না। এটা আসলে রেড কালার ছিল, আমি পিকগুলা কালারিং করে এই রকম বানাইছি যেহেতু আপনাদের ভালো লাগার জন্য। ওকে, এই যে ZX10R দেখে নিন, সত্যি অসাধারণ লাগছে। আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে আমাকে কমেন্টে জিজ্ঞাসা করবেন। ওকে, ভিডিও ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ওকে গাইস, টেক কেয়ার অ্যান্ড গুড বাই।